আসসালামু আলাইকুম। আমরা ছোটোবেলায় দেখতাম অথবা আমাদের শেখানো হতো যে স্যারেদের দেখলে যদি হাঁটা চলার পথে দেখা হয় তাহলে দাঁড়িয়ে যেতাম এবং সালাম দিতাম এবং তাদের সম্মানের জায়গায় বসিয়ে রাখতাম। এখন বর্তমান সময়টা কী যে হলো আমি জানি না। আমাদের শিক্ষায় ঘাটতি আছে না আমাদের সন্তানের শিক্ষায় ঘাটতি আছে তা জানি না। তবে আমি মনে করি প্রত্যেকটা শিক্ষককে উচিত তাদের সম্মানের জায়গায় পৌঁছে দেওয়া। আর তারা আমাদের গড়েছে, আমরা তাদের গড়িনি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।